যারা নন ইনভার্টার এসি সবচেয়ে কম দামে কিনতে চান তাদের জন্য বেস্ট হবে হাইকো ব্র্যান্ডের এসি। আর হাইকোটা কিন্তু গ্রি কম্প্রেসারে তৈরি, 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন এবং 2 টন, 3টা সাইজে অ্যাভেলেবল। মিডিয়াটা কিন্তু এখন অফিসিয়াল পাবেন, ভাইমি এসি পাবেন আমাদের কাছ থেকে, যেটা স্টোর পিকআপে 1 টন এবং 1.5 টন, সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবেন, 2 বছর পার্টসের গ্যারান্টি, সাথে 2 বছরের ফ্রি হোম সার্ভিস। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে এসির আপডেট প্রাইস জানাবো। যারা একই শোরুম থেকে মোটামুটি সকল ব্র্যান্ডের এসি নিতে চান, হায়ার আছে, গ্রি আছে, মিডিয়া আছে, এছাড়া আপনারা যারা হাইসেন্স এসি, বর্তমানে খুবই ভালো চলছে হাইসেন্স এসি, ভাইমি এসি, মোটামুটি ভাই আপনাদের কাছে সব ব্র্যান্ডের এসি আছে। জি, আমাদের কাছে আপনি আসলে বর্তমান সময়ে যতগুলো জনপ্রিয় ব্র্যান্ড আছে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট সবগুলাই আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা আজকে দর্শক রয়েছি ব্র্যান্ড বাজারে, আর ব্র্যান্ড বাজারে আসলে আপনারা সকল অফিসিয়াল এসি গুলো কিন্তু আপনারা রিজনেবল বাজেটে পাবেন, যেহেতু সামনে কুরবানির ঈদ আছে ভাই। ঈদ উপলক্ষে আমাদের ব্র্যান্ড বাজারে কিন্তু এসির উপরে একটা বিশেষ অফার চলতেছে। তো সেই বিশেষ অফারে যারা এসি কিনতে চান, আমি তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও ব্র্যান্ড বাজারে ভিজিট করুন। আর এখন যেহেতু সবাই ব্যস্ত থাকে, আপনারা না এসে চাইলে ওভার দ্য ফোনে যোগাযোগ করে এসি গুলো নিতে পারবেন। ওভার দ্য ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে জাস্ট আপনি একটা বুকিং বানিয়ে দিলে ঢাকা সিটির ভিতরে কিন্তু আপনি ঘরে বসে এসি কিনতে এবং অনেক এসির সাথে কিন্তু আপনার যেটা বলছি ডেলিভারি ইনস্টলেশন ফ্রি। আমাদের কাছ থেকে এসি পারচেজ করলে কিন্তু ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি ইনস্টলেশন এবং 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে করে থাকি। আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন। যে আমাদের শোরুমের ঠিকানা ধানমন্ডি 3 নাম্বার রোড, 3 নাম্বার হাউস, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলায়, মিরপুর মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। আচ্ছা, আমরা তাহলে আজকে শুরু করি ভাই গ্রি দিয়ে। সবাই খালি গ্রি এসিটাই বেশি পছন্দ করে। যেহেতু গ্রি এখন বর্তমান সময়ে টপ সেলিং ব্র্যান্ড বা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, সো আমরা গ্রিটাই প্রথম দেখাবো। গ্রি কি ইনভার্টার নন ইনভার্টার দুটোই আছে? হ্যাঁ, গ্রি আমাদের কাছে ইনভার্টার এবং নন ইনভার্টার 2টা সিরিজে অ্যাভেলেবেল, এবং যতগুলো মডেল বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় সবগুলা মডেলই আমাদের কাছে আপনারা পাবেন। ইনভার্টার সিরিজে আমাদের কাছ থেকে 1.5 টনের ভিতরে XPUV, XLMV অথবা XFB 3টা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন এবং 2 টন, 3টা সাইজে অ্যাভেলেবল। আচ্ছা, তাহলে কি আগে ইনভার্টার দেখবো না নন ইনভার্টার দেখবো? আমরা আগে ইনভার্টারটাই দেখবো। ওকে, ইনভার্টার 1 টন তাহলে বর্তমান ইনভার্টার 1 টনের ভিতরে আমাদের কাছে শুধুমাত্র XPUV-টা এখন অ্যাভেলেবল পাবেন। XFB এবং XLMV এটাও আসবে। XPUV-টা 1 টন আমাদের কাছে অ্যাভেলেবল। 1 টনের ইনভার্টারের দাম কত রাখছেন? 1 টন ইনভার্টারের দাম 54500 টাকা। 54500 টাকা। তবে যে প্রাইসগুলো আমরা বলবো এগুলো তো ভাই দেখা যায় চেঞ্জ হতে পারে। হ্যাঁ, যে অবশ্যই প্রাইস চেঞ্জ হতে পারে। এইজন্য যারা ভিডিওটা দেখবেন, যখন আপনি এসিটা কিনবেন, যখন আপনি এসিটা কিনবেন বা ভিডিওটা যখন আপনি দেখতেছেন, অবশ্যই আপনি একবার আমাদেরকে ফোন দিবেন। হয় কি আপনি এখন এসি আমরা ভিডিও দিচ্ছি, আপনি দেখছেন 10 দিন পরে, 5 দিন পরে, 1 মাস পরে, কারণ এসির প্রাইসগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, আমরা 1.5 টন ইনভার্টারটা দেখবো ভাই। হ্যাঁ, 1.5 টন ইনভার্টার আমাদের কাছে 3টা মডেল থাকবে, XFB, XLMV, XPUV, 3টারই সেম প্রাইস থাকবে। আজকের আমাদের যে অফার, যে প্রাইস আমরা দিচ্ছি মাত্র 73000 টাকা। 73000 টাকা 1.5 টন ইনভার্টার। 1.5 টন ইনভার্টার এসি, সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। শুধুমাত্র অ্যাঙ্গেলের জন্য, অ্যাঙ্গেল লাগলে অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা পে করতে হবে। আর ঢাকার বাইরেও তো আপনারা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছেন। ঢাকার বাইরেও আমরা সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, ওকে, আমরা 2 টন এসিটা দেখব। উপরে মনে হয় 2 টন এসি। 2 টন ইনভার্টার উপরে মডেলগুলো পাবেন। 2 টনের ক্ষেত্রে আমাদের কাছে 3টা মডেল अवेलेबल আছে। আপনার XLMV, XPUV এবং XFB 3টা अवेलेबल পাবেন। 2 টন ইনভার্টার এসির দাম থাকবে মাত্র 83000 টাকা। 83000 টাকা ডেলিভারি ইনস্টলেশন সহ। ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ। আচ্ছা ভাই, এছাড়া গ্রিড যদি অনেকে 2 টনের উপরে এসি গুলো নিতে চায়, হ্যাঁ, এগুলো আমাদের কাছে अवेलेबल পাবেন। 2.5 টন, 3 টন, বা যারা ক্যাসেট, সিলিং, ফ্লোর স্ট্যান্ডিং এসি চান, বা পোর্টেবল এসি চাই, এগুলো আপনাদের কাছে। পোর্টেবলটা এই মুহূর্তে রাইট নাও স্টকে নাই, বাট আসবে কিছুদিনের ভিতরে। আচ্ছা, আপনাদের এগুলো পেয়ে যাবেন। এই গ্রি এসিতে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে? হ্যাঁ, ইনভার্টার সিরিজে 10 বছর কম্প্রেসর, 1 বছর পার্টস এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন সারা বাংলাদেশ। আচ্ছা, আমরা একটু নন ইনভার্টার এসিতে যাই এবার। হ্যাঁ, গ্রির নন ইনভার্টার এসি আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন। নন ইনভার্টারের ভিতরে আমাদের কাছে বেশ কিছু মডেল अवेलेबल আছে। আপনার যেটা নতুন মডেল XFA32, XMU32, XLM
32 বা আপনার যে আরও একটা মডেল আছে আপনার XCM32, 18XCO32, মানে সব যে নতুন মডেলগুলো 24 সালের নতুন মডেলগুলো কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 1 টন, 1.5 টন এবং 2 টন তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, প্রাইসগুলো কেমন হবে? প্রাইস আমাদের কাছ থেকে 1 টন গিরি নন ইনভার্টার এসির দাম থাকবে 46,500 টাকা। আচ্ছা, আর 1.5 টনের দাম থাকবে মাত্র 62,000 টাকা। আচ্ছা, আর 2 টনটা রাইট নাও আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, বাট আসবে। আপনারা ফোন দিয়ে প্রাইস জেনে নেবেন। ফোন দিয়ে প্রাইসটা জেনে। আচ্ছা, গ্রির পরে আমরা কোন এসিটা দেখবো? হাইসেন্স। হ্যাঁ, গ্রির পরে আমরা হাইসেন্স এসি দেখাবো। আর হাইসেন্সের কিন্তু কমপ্লিট একটা সলিউশন আমাদের কাছে পাবেন। এসির পাশাপাশি কিন্তু আমাদের কাছে হাইসেন্সের টেলিভিশন পাবেন। যেহেতু অলরেডি বিশ্বকাপ শুরু হয়েছে, সামনে কোপা আমেরিকা ফুটবল খেলা, আবার আপনার ইউএফএ চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা, সো আমাদের কাছ থেকে টেলিভিশনটা পাবেন। আচ্ছা, আমরা হাইসেন্সের তো সবই ইনভার্টার ভাই। হ্যাঁ, হাইসেন্সের আপনারা জানেন যে হাইসেন্স কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মানের একটা এসি। এটারা শুধুমাত্র ইনভার্টার সিরিজটা হয় আমাদের কাছে। ইনভার্টার কোনো নন ইনভার্টার এসি করে না। নন ইনভার্টার এসি 1 টন, 1.5 টন এবং 2 টন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তিনটা সাইজ अवेलेबल। প্রাইস কেমন রাখছেন হাইসেন্সে? হাইসেন্সের 1 টন ইনভার্টার এসির দাম থাকবে 47,500। ওকে। আর 1.5 টনের দাম থাকবে 61,500। আচ্ছা। 2 টনের দাম থাকবে 73,500 টাকা। 73,500 দাম কিন্তু ওঠানামা করে। সো কেনার আগে অবশ্যই আমাদের এটাও ডেলিভারি ইনস্টলেশন সহ, ডেলিভারি ইনস্টলেশন এবং 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পাবেন ঢাকা সিটির ভিতরে। আচ্ছা, তো আমরা হাইসেন্সের গ্যারান্টি ওয়ারেন্টিটা কি দিচ্ছেন আপনারা? হ্যাঁ, গ্যারান্টি আপনি হাইসেন্সে কিন্তু সবচেয়ে বেশি গ্যারান্টি পাবেন। আচ্ছা, 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবেন, 2 বছর পার্টসের গ্যারান্টি, সাথে 2 বছরের ফ্রি হোম সার্ভিস। মানে হাইসেন্সে কিন্তু আগে 10 বছর ছিল, এখন আরো 2 বছর বাড়িয়ে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি করা হয়েছে। আর পার্টসের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু আপনার 2 বছর এবং ডেডিকেটেড সার্কিট গ্যারান্টিও কিন্তু 2 বছর থাকবে। আচ্ছা, ওকে। তো হাইসেন্সের পরে আমরা এই পাশে চলে আসি। হাইসেন্সের পরে আমরা একটু হাইকোটা দেখাবো। যারা নন ইনভার্টার এসি সবচেয়ে কম দামে কিনতে চান তাদের জন্য বেস্ট হবে হাইকো ব্র্যান্ডের এসি। আর হাইকোটা কিন্তু গ্রি কম্প্রেসারে তৈরি। গ্রি কম্প্রেসার ইউজ করা হয়েছে। গ্রির একদম গ্রি নন ইনভার্টার এসি যেমন, হাইকোটাও সেম। আপনারা জানেন যে ইলেকট্রোমার্টেরই কিন্তু প্রোডাক্ট হাইকো এসি। সো হাইকো আমাদের কাছ থেকে নন ইনভার্টার এসি 1 টন, 1.5 টন এবং 2 টন তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। 1 টনের দাম থাকবে 38,500, 1.5 টনের দাম থাকবে 48,500, আর 2 টনের দাম থাকবে 62,500। আর এগুলোর সাথে কিন্তু ডেলিভারি ফিটিং ফ্রি থাকবে ঢাকা সিটির ভিতরে, এবং এগুলো অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল গ্যারান্টি পাবেন। ওকে। আর পাশাপাশি ভায়োমি এসিটা আমরা দেখছি। হ্যাঁ, ভায়োমি এসি পাবেন আমাদের কাছ থেকে, যেটা স্টোর পিকআপে 1 টন এবং 1.5 টন দুইটা অ্যাভেলেবেল থাকবে। 1 টনের দাম থাকবে 40,500, আর 1.5 টনের দাম থাকবে 49,000 টাকা। মানে এটা শুধু এসির দাম, ভায়োমিটা শুধু এসির দাম। ভায়োমিটা স্টোর পিকআপ এটা। যারা ডেলিভারি ফিটিং সহ নিতে চান আমাদেরকে সরাসরি ফোন করে আলোচনা করে বিস্তারিত জেনে নিন। আচ্ছা, এরপরে জেনারেল আছে, আমরা দেখছি মিডিয়া আছে। মিডিয়া আমাদের কাছ থেকে কিন্তু পাবেন 1.5 টনটা ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা অ্যাভেলেবেল পাবেন, এবং এগুলো অফিসিয়াল প্রোডাক্ট। মিডিয়াটা কিন্তু এখন অফিসিয়াল পাবেন, এবং আমরা 1.5 টন নন ইনভার্টার এসির দাম দিচ্ছি মাত্র 54,500 টাকা, এবং ইনভার্টারটা 60,500 টাকা। এটার সাথে আপনার ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। আউট অফ ঢাকা আপনি কুরিয়ারে ডেলিভারিটা ফ্রি। আচ্ছা, এছাড়া হায়ার ব্র্যান্ডও আছে। যারা হায়ার এসি নিতে চান আমাদের কাছ থেকে হায়ার এবং জেনারেল অফিসিয়াল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। अवेलेबल আছে, এগুলো যদি কারো প্রয়োজন হয়, যারা কিনতে চান সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের সাথে বিস্তারিত কথা বলে কিনতে পারেন। আচ্ছা, এখন কেউ যদি সরাসরি আসতে চায় বা অর্ডারের সিস্টেম কি আগে ফুল পেমেন্ট দেওয়া লাগে কিনা? না, আগে ফুল পেমেন্ট না, ঢাকা সিটির ভিতরে জাস্ট একটা মিনিমাম বুকিং মানি দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। 1,000 টাকা অ্যাডভান্স করে গেলে 1,000-2,000 টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, আপনি বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, এটা 64 জেলা থেকে যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আমাদেরকে 5 থেকে 10,000 টাকার বুকিং বানিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাকিটা কুরিয়ার সার্ভিসে আমরা কন্ডিশন করে পাঠাবো, ডেলিভারিটা ফ্রি, এবং আপনার বাকি যে অ্যামাউন্ট কুরিয়ারে আপনি দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই অফারগুলো থাকবে হচ্ছে কুরবানির ঈদ পর্যন্ত আশা করি। ঈদের অফার। তারপরেও আপনারা জানেন যে আমাদের যখন গরম বাড়ে, গরম বেশি বাড়লে সেল বেশি থাকে, যার ফলে কোম্পানি থেকে দাম বাড়ালে আমাদেরকেও বাধ্য হয়ে দাম বাড়াতে হয়। সো আপনারা যারা এসি কিনবেন অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইস জেনে এসি পারচেজ করবেন। তো দর্শক যারা এসি নিতে চান আপনারা চলে আসতে পারেন ব্র্যান্ড বাজারে। আর মোটামুটি সপ্তাহে 7 দিনে তো খোলা আছে। হ্যাঁ, আমাদের সপ্তাহে 7 দিন খোলা থাকে। মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকে, বাট আমাদের খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই এসি গুলো অফার প্রাইসে নিতে পারেন।